ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, কোন আকাশে আছো তুমি মা? তোমার পৃথিবীর আকাশটা কেমন? না না, যেতে চাই না, শুধু জানতে চাই। তুমি আমায় ট্যাক্সিতে ফেলে রেখে চলে গেলে, কোন আবেগের বশবর্তী হয়ে আমায় উৎপত্তি করলে, যে আবেগ তোমার মাতৃত্বের বেগ কেড়ে নেয়? না না, আমি তোমার আবেগকে দোষারোপ করি না, আমি নাড়া দিতে চাই তোমার বিবেককে। আচ্ছা মা, তোমরা পৃথিবীটা কেমন ছোট করে ফেলছো না? আমার মনে হয় যে কোনো বয়সীর সন্তান নিজের মাকে যদি প্রতিদিন জোরে মা মা বলে ডাকে, তাহলে প্রাণবায়ু সতেজ হয়, মনের গ্লানি মুক্ত হয়, বিশ্বাসের জীবন মন্ত্র প্রতিষ্ঠা পায়। আচ্ছা মা, আমার অপরাধ কী? আমি তোমার কোন মুহূর্তের ফসল? আমার পরিচয় কী? মাগো, বাঘিনী তার বাচ্চাদের যখন এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, তখন তাদের হিংস্র দাঁতেও মাতৃত্ব থাকে। আর তোমরা, তোমাদের মতন মায়েরা যারা আমাদের ডাস্টবিনে ট্যাক্সিতে ফেলে রেখে চলে যায়, তারা কি মা শব্দটার প্রতি অশ্রদ্ধা অবজ্ঞার বীজ রোপণ করছে না মা? সবাই বলে কুসন্তান যদি বা হয় কুমাথা কখনো না হয়। আমি যদি এই কথার উৎপাদককে প্রশ্ন করি, আমার মাতা কি কু না সু? আমি আমার অভিযোগ ছুড়ে দিলাম দেবতাদের কাছে, অভিশাপ না দিয়ে বলি মাতৃগর্ভ পৃথিবীর শ্রেষ্ঠ মর্যাদার স্থান, ওখানে আমাদের মতন উল্কাদের উৎপাদন করো না মা, প্রয়োজনে বন্দা হয়ে থাকো। বেশ কয়েক বছর আগে তুমি আমাকে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে গিয়েছিলে, একটা রাস্তার কুকুর সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে গিয়েছিল তার মাতৃত্বের নিবিড় কুঠিতে। কি তার মমতা, কি তার মায়া জালের বেড়া আমাকে স্বতন্ত্র পাহারা দিত মা গো। আমি মুগ্ধ হয়ে গেছিলাম, ভেবেছিলাম যদি তোমার সঙ্গে আমার কোনো দিন দেখা হয়, তবে বলবো মানুষেরও শিক্ষা নেয়ার আছে পশুদের কাছে, তোমাদের মতন মায়েরা যেন স্যালুট জানায় ওই রাস্তার কুকুরটাকে। আমার আবেদন, আমাদের পৃথিবীতে এভাবে এনো না, যদি নিরাপত্তা দাও তো দিও, আর যদি না দিতে পারো, সুস্থ সন্তানরাও একদিন শুদ্ধ মায়েদের নামে কলঙ্ক টানবে। মা, তুমি ট্যাক্সির বাইরেটার দিকে তাকাও, দেখো কত মা কত বাবা আমাকে নেবার জন্যে ভিড় করে আছে। আমি নিশ্চয়ই যাব, নাম না জানা কত জংলা ফুল তো প্রকৃতিকে শোভা বিতরণ করে, আমিও তাদের মতন রয়ে যাব নাম অজানা হয়ে। কেউ যদি আমার দিকে চেয়ে বলে তোমার বাবার নাম কি খোকা, আমি বলবো তুমি কি বোকা, শুধাও আমার মার কাছে গিয়ে, না হলে বলো জারজ।